হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? জানি ভালো আছেন। আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন আর আমি আপনাদের জন্য দোয়া করব। আজকে আমি 61 নিয়ে কাজ করব। 61 এর মডেল হচ্ছে GAH61M S2PB। এই মাদারবোর্ডটির ইউএসবি নট ওয়ার্ক, মানে একটাও কাজ করে না। এই 4টা পোর্টের একটা ইউএসবিও কাজ করে না। এই মাদারবোর্ডটি পাঠিয়েছে আমাদের সাইফুল ভাই, তার মোবাইল নাম্বারটাও দেওয়া আছে, আর উপরে লেখা আছে মাহবুব, ডেট আছে 1/11/2023। এই মাদারবোর্ডের ইউএসবিগুলো কাজ করে না। এখন আমরা এই মাদারবোর্ডটি লাগিয়ে দেখব যে আমাদের ইউএসবিগুলো কাজ করে কিনা। সর্বপ্রথম আমি পাওয়ার সাপ্লাইগুলো ভালোভাবে লাগিয়ে নিই। প্রসেসরটা লাগিয়ে নিই আগে। প্রসেসরটা লাগানোর সময় সবসময় আমি আমার সব ভিডিওতেই বলি যে সাবধানে লাগাতে হবে, কারণ প্রসেসর লাগানোর সময় যদি কোনো একটা পিন বাঁকা হয়ে যায় তাহলে মাদারবোর্ডের ডিসপ্লে আসবে না। তাই আমরা সবসময় প্রসেসর লাগানোর সময় সাবধানভাবে প্রসেসরটা লাগিয়ে নেব। এবার র্যামটাও লাগিয়ে নিই। আর মাদারবোর্ড চেক করার জন্য অ্যানালাইজার কার্ডটাও লাগিয়ে নেই। বিজিএ কেবল এবং ইউএসবি পায় না, তাই আমরা ইউএসবি কিবোর্ড মাউস দুটোটাই লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম। আর প্রসেসরের ফ্যানটাও লাগিয়ে নিচ্ছি যাতে প্রসেসরটা কেটে না যায়, কারণ প্রসেসর ফ্যান যদি না লাগানো থাকে অনেক সময় প্রসেসর হিট হয়ে আমাদের প্রসেসরটা কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রসেসরের পাওয়ারটা দিয়ে নিই। পাওয়ার দিয়ে দেখি। এই যে সবকিছু লাগানোর পর আমাদের মাদারবোর্ডের ডিসপ্লে আছে, কিন্তু আমাদের কোনো ইউএসবি পায় না। এই মাদারবোর্ডটি ইউএসবি প্রবলেম, কাস্টমার বলিয়ে দিয়েছে যে এটার ইউএসবি প্রবলেম। এখন আমরা ইউএসবির কাজ করব। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি কোথায় কিভাবে কাজ করি আর কোন পার্টসের কাজ করি, আর আমি ইউএসবির সামনের পার্টসগুলো রিমুভ করে দেব। এটাই আপনারা ভিডিওটা দেখবেন। আমাদের মাদারবোর্ড ডিসপ্লে আসার পরে আমরা এই যে কিবোর্ডে কোনো লাইট জ্বলে না, কিবোর্ড প্রবলেম, এটা তো কাস্টমার বলেই দিয়েছে। আমরা এবার এই ইউএসবির কাজ করব। কোথায় কিভাবে কাজ করব আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি কোন জায়গায় কাজ করি আর কিভাবে কাজ করি। আমার এই ভিডিওটা পুরো দেখলে আপনারা নিজেরাই কাজ করতে পারবেন এবং শিখতেও পারবেন কোথায় আমি কি কাজ করি। এখন আমি ইউএসবির পার্টসটি খুলবো। আপনারা দেখেন আমি কোন পার্টসগুলো খুলি। এই যে একটা, দুইটা, আমরা এই দুইটা পার্টস খুলেই দেখবো আমাদের এখন ইউএসবি কাজ করে কিনা। আমরা এবার পটকানটা বন্ধ করে পুনরায় মাদারবোর্ডটা লাগিয়ে দেখবো। এখন আমাদের ইউএসবি কাজ করেনি, তার মানে আমাদের আরো পার্টস খুলতে হবে। তাই আমরা আবার হটগানটা হিট দিয়ে আরেকটা পার্টস খুলে দেখব। পুনরায় আমরা আবার পাওয়ার দিয়ে দেখছি। এবার আমরা পুনরায় সবকিছু লাগিয়ে
কিবোর্ড মাউস লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি এখন রেজিস্টার দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমাদের কিবোর্ড মাউস কাজ করে। দেখিয়ে দিচ্ছি আপনাদের। উইন্ডোজটা চালু হলে আমি সবকিছু লাগিয়ে দেখিয়ে দিব যে আমাদের কিবোর্ড মাউস কাজ করে কিনা। উইন্ডোজটা আগে রান হোক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের উইন্ডোজ চালু হয়েছে, এখন আমরা মাউস, এই যে মাউস কাজ করছে। আমরা আবার পেন ড্রাইভ লাগিয়ে দেখব যে আমাদের পেন ড্রাইভ পায় কিনা। তাই আমি পেন ড্রাইভটা লাগিয়ে দেখলাম, ওই যে আমাদের পেন ড্রাইভও পাইছে। এই যে পেন ড্রাইভ, আমাদের পেন ড্রাইভ পাইছে। তার মানে একটা, এই দুইটা, আর এই যে এই জায়গার একটা, তিনটা পার্ট খুলে ফেলছি। তারপর আমাদের কিবোর্ড মাউস পাইছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো।